বউ আমার লাউ খেতে বড্ড পছন্দ করে, তাই তো আজ এত বড় লাউ কিনলাম। হ্যাঁ, বউ আজ লাউটা দেখলে বড্ড খুশি হবে। আরে কানাই যে, তা বাজার থেকে দেখছি বড় লাউ কিনেছিস। হ্যাঁ, তা কিনলাম, বাজারের সব থেকে বড় লাউটা কিনলাম। তা বেশ বেশ, চিংড়ি কিনিস নাই? লাউ চিংড়ি খেতে বেশ লাগে। না তো দাদা, চিংড়ি তো কেনা হয়নি। আচ্ছা দাদা, আমি যাই, বাড়িতে লাউটা রেখে তারপর বাজার থেকে চিংড়িটা নিয়ে আসি। কানাই আসলে একটা বইয়ের গাধা। বউ, বউ দেখো না, তোমার জন্য কত বড় লাউ কিনে এনেছি। ও মা, এ তো কত বড় লাউ! আমার লক্ষ্মী স্বামীটা। আমি লাউ খেতে পছন্দ করি বলে আমার বর আমার জন্য লাউ কিনে এনেছে। আহ বউ, তুমি তো আর সোনা দানা চাওনি আমার কাছ থেকে, লাউই তো খেতে চেয়েছো, এটা না দিলে কি হয়? দাও দাও, আমি রান্না করে গিয়ে। ঠং দেখলে আর বাঁচি না, ভালোবাসা যেন উতলে পড়ছে। আমার খাটাসে মিনসের কাছে কিছু খাইতে চাইলে বলে পারবো না। দেখো দেখো, মিনসেটা কিভাবে কাঁথা মুড়ি দিয়ে ঘুমোচ্ছে। বলি, ও নবাব দাদা, উঠবেন না আজ? দিলে তো আমার ঘুমটা মাটি করে। বলি, সারাদিন খাওয়ার ঘুম ছাড়া কিছু আছে তোমার? ওদিকে তোমার ছোট ভাই বউকে ভালোবেসে কত কিছু, আর তুমি খাটাস আমায় কি দেছো শুনি? এইসব তুমি কি বলছো কি? আমি তোমাকে একটুও ভালোবাসি না। ভালোবাসো না ছাই। বলি, আজ বাজার থেকে বড় দেখে লাউ কিনে নিয়ে এসো তো। লাউ খাবে তুমি? লাউ যে আমার একদম পছন্দের না, তুমি জানো না? আমি অত কথা শুনতে চাচ্ছি না, যাও লাউ কিনে নিয়ে এসো। আহ বউ, লাউটা তো একদম কচি। হ্যাঁ গো, তাই তো দেখছি। প্রথমে ভেবেছিলাম বড় হয়ে গেছে, ভালো হবে না। আচ্ছা বউ, তোমার লাউ গাছের কি খবর? আমার গাছটা তো এখন ছোট, বড় হলে দেখবে কত লাউ ধরে। আচ্ছা তুমি বসো, আমি রান্না করে নিয়ে আসি। আচ্ছা, তুমি রান্না করতে যাও, আমি মাঠে গেলাম। ঠিক আছে, তবে তাড়াতাড়ি ফিরে এসো। কিরে কার্তিক, তুইও দেখছি তোর ছোট ভাইয়ের মতো লাউ কিনেছিস। কানাই লাউ কিনেছে তা তো আমার জানা ছিল না, এবার বুঝেছি আমার বউ সকাল সকাল এত চেঁচামেচি করছিল কেন। কেন রে, কানাইয়ের মতো তোর বউও কি তোকে গাধার মতো খাটাচ্ছে নাকি? আর বলো না দাদা, বউয়ের কথা শুনতে শুনতে জীবনটা ঝালাপালা হয়ে গেল। আচ্ছা দাদা, আমি চলি গো, ওই দিকে যেতে হবে। যদি দেরি হয়ে যায়, বউ তো আবার চেঁচামেচি শুরু করে দেবে। বউ, লাউ গাছ তো দেখছি আগের থেকে বড় হয়েছে। তা হয়েছে। ওগো শোনো, বলছি কাল জাংলা দিয়ে দাও তো। গাছটা দিন দিন যেভাবে বড় হচ্ছে, তাতে মনে হয় কয়েকদিনের মধ্যেই লাউ ধরা শুরু করবে। ঠিক আছে, তা বউ এবার আমাকে কিছু খেতে দাও তো, খুব ক্ষুধা লেগেছে। ঠিক আছে চলো। আমি থাকতে ওই লাউ গাছ কখনো বড় হতে পারবে না। আরে,
এই লাউ গাছটা তো দেখছি সত্যই দিন দিন বড় হচ্ছে। না না, আমার সামনে লাউ গাছ বড় হবে এ কেমনে সম্ভব? নে, এই গাছ না তোর কত শখের, এবার খা, তোর প্রিয় লাউ খা। এই রে, ধরা পড়ে গেলাম যে, দেখছি কি করব এখন। এ কি বউ, তুমি এত রাতে এখানে কি করছো? ও তুমি, আমি ভাবলাম। এ কি বউ, তুমি মিতার লাউ গাছটা নষ্ট করে দিলে কেন? চুপ চুপ, চলো চলো ঘরে চলো। আর হ্যাঁ, আমি যা করেছি তা ঠিক করেছি। হায় হায়, এ কি সর্বনাশ হয়ে গেল আমার! হায় হায় হায়! বউ, বউ, তোমার কি হয়েছে? ওগো ওগো, দেখো না, আমার লাউ গাছটা কেউ যেন শয়তানি করে তুলে রেখে গেছে। হায় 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 হায়, কে এত বড় শত্রুতা করলো ছোট বউ? আহারে, মানুষ এত নিচু কাজ করতে পারলো ছোট? একটা লাউ গাছ তুলে রেখে গেছে। ওরে বউ, তুমি যে কত অভিনয় করতে পারো তা তোমাকে না দেখলে বোঝাই যেত না। হে ওপরওয়ালা, যে আমার এত বড় সর্বনাশ করেছে, তুমি তার একটা হাত ভেঙে দাও। ছি ছোট বউ, কারো এত খারাপ চাইতে নাই। ওপরওয়ালা যা করে ভালোর জন্যই করে। বলি কি বউ, তুমি গাছটা আবার লাগাও। দেখো, এখনো গাছটা তাজা আছে, লাগালেই মনে হয় আবার বেঁচে উঠবে। ঠিক আছে। কি গো, এই সময় বৃষ্টি? চলো চলো, তাড়াতাড়ি ঘরের মধ্যে চলো। বউ, ও বউ, কোথায় গেলে? এই তো, এত চেঁচামেচি করছো কেন? বৃষ্টির মধ্যে কোথায় গিয়েছিলে? বারান্দায় দাঁড়িয়ে লাউ গাছটা দেখছিলাম। ওগো, কাল কিন্তু আমার লাউ গাছের জাংলা দিয়ে দেবে। যা বৃষ্টি হচ্ছে তাতে দেখো আগে তোমার লাউ গাছ বেঁচে থাকে কিনা। বেশি বৃষ্টিতে লাউ গাছে আবার বাঁচে না। সেই জন্য তো আমি আমার লাউ গাছের ওপর পলির ছাউনি দিয়ে এসেছি, যাতে করে বেশি জল গাছটার ওপর না পড়ে। তুমি লাউ গাছটাকে এত ভালোবাসো? হ্যাঁ গো হ্যাঁ। ঠিক আছে ঠিক আছে, আমি কাল তোমার লাউ গাছের জন্য জাংলা দিয়ে দেব। ও মা, কি দেখছি আমি! আমার লাউ গাছটা কত বড় হয়ে গেছে! তাই তো দেখছি বউ। আচ্ছা তুমি থাকো, আমি এখন লাউ গাছটার জন্য একটা জাংলা দিয়ে দিচ্ছি। এ কি, লাউ গাছে জাংলা দিচ্ছে? কিন্তু লাউ গাছটা অত বড় হলো কি করে? না না, এ হতে পারে না। আজ রাতে গাছটাকে শেষ করে দিতে হবে। বউ, এই দেখো, তোমার লাউ গাছের জাংলা দেওয়া শেষ। ঠিক আছে। ওগো, তুমি খেয়াল করেছো লাউ গাছে কত জালি পড়েছে? দেখে মনে হচ্ছে অনেক লাউ ধরবে। চলো এবার ঘরে যাই। ও মা গো, মরে গেলাম! কেউ আছো? বাঁচাও, আমাকে মেরে ফেললো গো!
দিদি, এ কি অবস্থা তোমার? আমি সব বুঝেছি। তুমি আজ এই লাউ গাছটাকে নষ্ট করতে এসেছিলে। বোন মিতা, আমাকে তুই ক্ষমা করে দে বোন, আমার ভুল হয়ে গেছে, আর কোনো দিন এমন অন্যায় কাজ করব না। লাউ গাছ, তুমি দিদিকে ছেড়ে দাও। এরপর থেকে যদি আমার বইয়ের পোষা লাউ গাছের উপর নজর